একটি স্থান থেকে একই দিনে দুটি আলাদা আলাদা মহাসাগরে সূর্যোদয় এবং সূর্য অস্ত যাওয়ার এক অদ্ভুত প্রাকৃতিক দৃশ্যের সাক্ষী আমরাও হয়ে যেতে পারি। বন্ধুরা, এর জন্য আমাদের চলে যেতে হবে বিশ্বের একমাত্র দেশ পানামা, যেটি এই অদ্ভুত দৃশ্যটি আমাদের উপহার দিয়েছে। এখানে আমরা দিনের শুরুতে প্রশান্ত মহাসাগরের সূর্যোদয় ও একই দিনে আটলান্টিক মহাসাগরের সূর্যাস্ত উপভোগ করতে পারি, যা বিশ্বের আর অন্য কোনো স্থান থেকে দেখা যায় না। এখানকার সবচেয়ে উঁচু স্থান ভলকান বোরো থেকে এই সুন্দর দৃশ্যটি উপভোগ করা যায়। এই অসাধারণ দৃশ্যটি দেখতে পাওয়ার কারণ এই দেশটি উত্তর ও দক্ষিণে সরু আঁকাবাঁকাভাবে অবস্থান করা।